হ্যালো এভরিওয়ান, তোমার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আরও একটা নতুন বিষয়ে চলে আসলাম মই। তো আজকে মোর খাওয়ার কেমন আছে এসে ডাল, বড়া কালাই ভাজি, বাইগন বাট ভাজি, আর এটা এসে অনেক রকম সবজি দিয়ে একটা তরকারি। তো চলো ভিডিও স্টার্ট করা যাক। আর ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। তো চলো স্টার্ট করা যাক। তো প্রথমে খাবো ডাল দিয়ে।
ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন।